আমি জানি না কোন যুগে জন্ম নিয়েছি, যে যুগে সাধুরা পাপ শেখায় আর রাজনীতিবিদরা মৃত্যুর মঞ্চে পদ্মফুল ছুঁড়ে আসে। আমি কাঁপতে কাঁপতে দেখেছি, যেখানে প্রার্থনা শেষ হয় সেখানেই শুরু হয় ষড়যন্ত্রের আয়োজন। তাদের ঠোঁটে থাকে সৃষ্টিকর্তার নাম, কিন্তু অন্তরে বসে থাকে মুনাফেকের দেবতা, যে নীরবে গিলতে থাকে মানুষের আশা। রক্তে রঞ্জিত হয় মসজিদ, মন্দির, আর পবিত্রতার নাম হয়ে যায় বাজার দর। আমি বলেছিলাম, সাধুর চেয়ে বড় শয়তান আর নেই, আর তারা হেসেছিল, যেভাবে জল্লাদ হাসে পাশির মঞ্চে। আমি বুঝেছি, সত্য কখনো আলো নয়, সত্য হলো একটি ক্ষুধার্ত আগুন, যা দগ্ধ করে সব মুখোশ, সব নাম, সব প্রতিশ্রুতির কবর। তাদের মুখে শপথ, কিন্তু হৃদয়ে শয়তানের দলিল। তারা মাংস খেকো, রক্ত খেকো, আর তাদের টেবিল সাজানো থাকে মানুষের স্বপ্নের কঙ্কাল দিয়ে। তারা বলে অগ্রগতি, আমি দেখি কেবল মৃতদেহের সারি। তারা বলে স্বাধীনতা, আমি শুনি গলির পর শূন্যের প্রতিধ্বনি। আমি তাদের ভিড়ে হারিয়ে গিয়ে বুঝেছি, এই পৃথিবী আর যোগ্য নয় বসবাসের। তবু আমি হেঁটে যাই নগরের ধ্বংসাবশেষের ভেতর দিয়ে, যেখানে দেওয়ালে লেখা থাকে, আমরা সৃষ্টিকর্তার মানুষ। আমার বুকের ভেতর আজও ধ্বনিত হয় সেই অভিশাপ। আহ সাধুর দল, তোমাদের চেয়ে বড় শয়তান আর নেই। আহ রাজনীতিবিদের দল, তোমরাই সভ্যতার কবর ফলক। আর আমি কেবল সেই নীরব প্রত্যক্ষদর্শী, যে এখনো মানবতার শেষ নিঃশ্বাস গুনছে, এক ভাঙা পৃথিবীর পাশে দাঁড়িয়ে নিজের কফিনের জন্য জায়গা খুঁজছে।